এটা হচ্ছে একটা এলইডি ব্যাগ, এটা হচ্ছে ম্যাক্রো M1, এটা হচ্ছে একটা XCSR, এটা আর এগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির ট্যাঙ্ক। এগুলো হচ্ছে আরসিবির অরিজিনাল মাস্টার সিলিন্ডার। এটা হচ্ছে পিরানা ব্র্যান্ডের একটা চেইন এক্সজস্টার। এটা হচ্ছে আরসিবির একটা সাইড স্ট্যান্ড। এটা হচ্ছে আরসিবির একটা অরিজিনাল গ্রিপ। এটা হচ্ছে হ্যারিকেনের একটা অয়েল ফিল্টার, মানে এটা একটা গ্রাফিক্স হ্যান্ডেল। এটা হচ্ছে ক্লাচ লক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশরাফুল বেস্ট কোয়ালিটি থেকে আবারও আপনাদের চাহিদা মতে চলে আসলাম বেস্ট কোয়ালিটিতে, কারণ আপনারা চান সপ্তাহে একটা ভিডিও, আর অনেকে হচ্ছে ডেলিও চান। এটা সম্ভব না ভাই। আচ্ছা, সবাই আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেস্ট কোয়ালিটি হচ্ছে বংশালের পেয়ালাওয়ালা মসজিদের অপোজিটে 52 বংশাল রোড, ঢাকা 1100। আমাদের ফেসবুক পেজ বেস্ট কোয়ালিটি ফ্যাশন। আমরা হচ্ছে মূলত হোলসেলার। যাদের হোলসেল লাগবে হোলসেল প্রাইসে নিতে পারবেন, যাদের খুচরা লাগবে জাস্ট আপনি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ওইখানে পাঠিয়ে দেন। আমাদের ফেসবুক পেজেও পাঠিয়ে দিতে পারেন। এটা হচ্ছে একটা এলইডি ব্যাগ। এটা সম্পর্কে অনেকে জানেন। এটা হচ্ছে যারা হাইওয়েতে একটু ভালো বাইক দিতে চান, ধরেন আপনি হাইওয়েতে রাত্রেবেলা কিন্তু ট্রাক বাস বেশি চলে, সেক্ষেত্রে বাইকারদের চোখে পড়ে না। এই জিনিসটা যখন আপনি ইউজ করবেন, হাইওয়েতে রাইড দিবেন, তখন আপনাকে চোখে পড়বে, তখন ইজিলি সাইড দিয়ে দিবে, আপনি বুবু করে টেলে চলে যাবে। এটার প্রাইস বাংলাদেশে 10,500, 11,000 করে সেল করতেছে। আমরাই সবচেয়ে কম লাভ 10,000 টাকায় এই ব্যাগটি পেয়ে যাবেন। অল্প কিছু ব্যাগ আছে, এরপরে কিন্তু আর এই প্রাইসে পাবেন না আপনারা। এগুলো হচ্ছে বেবি সেফটি বেল্ট। যাদের বেবি আছে, চোখের মানে আদরের সন্তান, পৃথিবীতে সন্তান তো অনেক বড় জিনিস, যারা বাচ্চা নিয়ে রাইড করতে চান, আপনারা হচ্ছে মেড ইন বাংলাদেশি গুলো ইউজ করেন বেশিরভাগ। আমরা নিয়ে আসছি মেড ইন চায়না। এগুলো হচ্ছে বাইরের কোয়ালিটি, সম্পূর্ণ চায়না থেকে আসা, খুবই হাই কোয়ালিটির। আর সহজে আপনার এটা আপনার বাচ্চাকে পরে আপনি 150 বাইক টানতে পারবেন আল্লাহ, তারপরে কিচ্ছু হবে না। মানে একবারে ক্লিপ গুলা দেখেন কত হেভি। হ্যাঁ, তারপরও বাচ্চা নিয়ে মানে দূরে রাইড করার দরকার নাই, হাইওয়েতে রাইড করার দরকার নাই। এগুলার প্রাইস হচ্ছে 800 টাকা। এটার মধ্যে এই যে এটা একটা কালার পেয়ে যাবেন, তারপর পাবেন হচ্ছে স্পাইডারম্যান পাবেন। স্পাইডারম্যান এগুলো এই গ্রাফিক্স গুলো বাচ্চাদের অনেক পছন্দ। তারপর এই যে আপনার মেয়ে বাচ্চা যদি হয়, তাহলে আপনারা এই যে এই গ্রাফিক্স গুলো ব্যবহার করতে পারেন। এটা আছে একটা। তারপর এই যে আরেকটা গ্রাফিক্স এর পাবেন, এই যে এই গ্রাফিক্সটা। তারপরে ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন, এগুলো সম্পূর্ণ বিদেশি। বাংলাদেশি গুলো আপনারা আমাদের কাছে 400 টাকা পাবেন। ওগুলো রাখছি কারণ অনেক কাস্টমার চায় বাংলাদেশি গুলো। এগুলো হচ্ছে বাইরের কোয়ালিটি, এগুলোর প্রাইস হচ্ছে 800 টাকা। আচ্ছা, আতিফের সাব ব্র্যান্ড হচ্ছে ওমার রেসিং, আর আমাদের ইএমএস এর সাব ব্র্যান্ড হচ্ছে এসি রেসিং আর কি। আর এগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটির ট্যাঙ্ক, কন্ডেম ট্যাঙ্ক। এগুলো হচ্ছে এক কালার ব্লু কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর এগুলার প্রাইস হচ্ছে 4,000 টাকা। আর এটার মধ্যে আরো অনেক কালার আছে, আমি কালার গুলো দেখাচ্ছি। এটার হচ্ছে বাংলাদেশে ফার্স্ট এই মডেল, ডিজাইন প্লাস কোয়ালিটি। এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে ব্ল্যাক এর কম্বিনেশন, তাও ম্যাট কালার। এটার আউটলুকটা দেখেন, এটা যখন বাইকে সেট করবেন বাইকের আউটলুকটা চেঞ্জ হয়ে যাবে। আর এগুলো অনেক হেভি কোয়ালিটি, কালারের কোয়ালিটি অনেক বেস্ট, সহজে উঠবে না, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইসও 4,000 টাকা। আর যাদের ইয়েলো কালার, আপনারা এটা দেখেন, অন্যদিকে তাকান না, কারণ আপনি বাংলাদেশে এক পিস থাকবেন। এর আগে বহুত ট্যাঙ্ক অনেকজন লাগাইছে বাইকে, আপনিও দেখছেন, আর আপনারটা অনেকে দেখবে। এটা কোয়ালিটি দেখেন কতটা সুন্দর কোয়ালিটি হইতে পারে, ফিনিশিং দেখেন। বেস্ট কোয়ালিটি আসলে এমনি এমনি বেস্ট কোয়ালিটি হয় না। আমরা আসলে বড় বড় ব্র্যান্ড, বড় বড় যত বাংলাদেশে ব্র্যান্ড আছে সবার কাছে সতেই কাজ করি। এটার কালার দেখেন, কালার কম্বিনেশন প্লাস কোয়ালিটি দেখেন, আয়নার মতো ভাই। ট্যাঙ্ক পুরা মানে চেহারা দেখা যায় এই টাইপের। প্রায় 4,000 টাকা। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে টুইন ব্ল্যাক, গ্লোসি ব্ল্যাক, আর এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন। এটার লুকটা দেখেন ভাই, কিছু বলার নাই। আপনারা যারা মানে বাইক চালান, আপনারা কোয়ালিটি বুঝেন। আপনারা যখন হাতে নিবেন প্রোডাক্টটা, তখনই বুঝবেন এটার কোয়ালিটি। নর্মালি আমাদের কাছে অনেকেই কম দামি চান, কম দামি গুলো দেওয়া যাবে, কিন্তু ইএমএস এর এসি রেসিং ব্র্যান্ডের প্রোডাক্ট এগুলো খুবই হাই কোয়ালিটি। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের ফেসবুক পেজ বেস্ট কোয়ালিটি ফ্যাশন পাঠাই দেন। আর ভিতরের কোয়ালিটিও দেখেন, ফাইবারের, ফুল ফাইবারের একটা কোয়ালিটি। এগুলো হচ্ছে আরসিবির অরিজিনাল মাস্টার সিলিন্ডার। অরিজিনাল বলতে অনেকে চিল্লা পুরো গলা ফাটায় ফেলাইতেছে, এগুলো অথেন্টিক। কপি হইলে এই সেই, আসলে আরসিবির এগুলো এখনো কপি বের হয় নাই, বাইকাররা জানে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে আরসিবির S1 এর 17mm প্লাস হচ্ছে টাইটানিয়াম কালার, যেটা এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর প্রিমিয়াম কালার। আরসিবির মাস্টার সিলিন্ডার 17mm, এটার প্রাইস হচ্ছে 8,500 টাকা। 8,500 টাকা। আর এটা হচ্ছে আরসিবির রেগুলার যেটা S1 এর 14mm, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 6,500 টাকা। এগুলো সব অফিসিয়াল প্রাইস। আর ইটুর দিন শেষ ভাই, ইটুর দিন শেষ, কারণ হচ্ছে মার্কেটে E3 ঢুকছে, আর E3-র আউটলুক অনেক বেস্ট, প্লাস হচ্ছে ইটুর চাইতে পারফরমেন্স অনেক বেশি পাবেন E3-তে। E3 মোবিল ফিল্টার, মোবিল ফিল্টারে কি হয়, আমরা যখন ধরেন
কয়দিন পর পর মোবিল চেঞ্জ করি, 1000-1500 কিলোর পর পর। সব সময় একটা মোবিল ফিল্টার চেঞ্জ করতে হয়, এটা একটা বিরক্তকর জিনিস, আবার কিনতে হয়। আর এটারে জাস্ট হচ্ছে আপনার WD-40 বা কেরোসিন দিয়ে একটা ব্রাশ দিয়ে ডলা দিলেই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। আপনি লাইফ টাইম বলতে লাইফ টাইম না, আপনি অনেক ধরেন অনেক টাকা সেভ হবে আপনার। এটা মিনিমাম 30 বার ইউজ করা যাবে, 30টা মোবিল পাল্টাইতে পারবেন, তারপরও এটার কোয়ালিটি শেষ হবে না। আর এটা হচ্ছে R15M ভার্সন 4.3 জিক্সারও লাগে। ম্যাক্সিমাম বাইকের এই সাইজের যেগুলোতে মোবিল ফিল্টার হয় আপনারা এটা ইউজ করতে পারবেন। প্রাইস অনেক কম, মাত্র 1200 টাকায় পাবেন হেরিকেনের মোবিল ফিল্টার। এটা হচ্ছে ইউনিভার্সাল একটা অয়েল পট, এটার ক্লামগুলো থাকবে মাল্টি কালার, আর এখানে চেঞ্জ হবে গোল্ডেন, ব্লু, রেড, ব্ল্যাক, সব কালার পাবেন, আর অয়েলটা দেখা যাবে। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা, যে কোনো বাইকে লাগবে, ইউনিভার্সাল। আর জিনিসটা অনেক হেভি, দেখতে অনেক প্রিমিয়াম লাগবে। ফটো রাখবেন জাস্ট, এটার কালারটা আমি দেখাচ্ছি। এটার মধ্যে এই যে কঙ্কালের গ্রাফিক্স করা, যারা কঙ্কালের গ্রাফিক্স ছাড়া চান তাও হবে। এটা হচ্ছে প্রো টেপার ব্র্যান্ডের অরিজিনাল। আর এটা হচ্ছে ম্যাক্সিমাম যারা পুরা বাইক চালায় আপনাদের জন্য যে কোনো নেকেড ভার্সন বাইকে হবে। আর এটার প্রাইস হচ্ছে 2000 টাকা, সাথে বোস থাকবে, কাটা ছেড়ে কিছু করতে হবে না, জাস্ট আপনি নিয়ে বাইকে ফিটিং করে ফেলবেন। যারা ওল্ড এসএফের বড় বাইজোর চাচ্ছিলেন, এটা হচ্ছে 17, 18, 16 ওই ওল্ড এসএফের আর কি বাইজোর, EMS-এর অনেক হাই কোয়ালিটি। এটার সাথে চাইলে আপনি রাবারও নিতে পারবেন, রাবার ছাড়াও নিতে পারবেন। সেল প্রাইস 1050 টাকা। এই যে এই মডেলটা যদি ব্যবহার, মেটালের একটা লক, এটা কোন বাইকে লাগাবেন? এটা হচ্ছে ম্যাক্সিমাম স্কুটারে তো ডিস্ক লক লাগানো যায় না, বা অন্য অন্য লক বাইকে যেগুলোতে ডিস্ক নাই ওগুলোতে আসলে ভালো লক ইউজ করা যায় না। তো আপনারা এটা মেটালের একটা হেভি লক, ফুল মেটাল, কিন্তু অনেক হাই কোয়ালিটি, এটা লাগানো অবস্থা চুরি হওয়ার সম্ভাবনা নাই। এসিড প্রুফ একটা লক আমরাই নিয়ে আসলাম, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এই যে আমার সামনে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সিবিআর বাইদের অনেক কষ্ট মনে আপনাদের জন্য আমরা তিলে তিলে একটা একটা করে প্রোডাক্ট সংগ্রহ করতেছি। আর সামনের দিকে আরও অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করব সিবিআর নিয়ে। এগুলো হচ্ছে, এটা ফার্স্টে দেখাই, এটা হচ্ছে সিবিআর একটা কালারফুল ক্লাস লিভার ব্রেক লিভার, ফেকি ব্র্যান্ডের। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড আর হাই কোয়ালিটির। এটা হচ্ছে কালারফুল ব্রেক লিভার, ক্লাচ লিভার, প্লাস হচ্ছে আপনি টাইট লুজ করতে পারবেন নিজের মতো করে। এটার মধ্যে রেড কালার পাবেন, গোল্ডেন পাবেন, ব্ল্যাক কালার পাবেন। 18 থেকে 23-এর মডেল সিবিআর সবগুলোতে হবে। প্রাইস 3500 টাকা। এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ানে দিয়ে বেশিরভাগ সিবিআরে যেহেতু ডাবল স্টার নাই, সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে সাইড স্ট্যান্ড ক্যাপ। এটার কাজ হচ্ছে আপনি যখন নরম মাটিতে বাইকটা স্ট্যান্ড করবেন তখন ডেবে যাওয়ার চান্সেস থাকে, তখন পড়ে যাওয়ার চান্স থাকে। আর সিবিআরের বাইক যদি পড়ে যায়, বাইক যদি ভাঙে, তাহলে কত টাকা লাগে আপনারাই জানেন। সিবিআররা আসলে এক প্রকার বড় লোক ছাড়া আসলে সিবিআর চালায় না কেউ। তো ইমনও সিবিআর চালায়, সেক্ষেত্রে ইমন কিন্তু বড় লোকসের কাতারে পড়ে। এটার প্রাইস হচ্ছে 700 টাকা। এটার মধ্যে রেড কালার পাবেন, ব্লু কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন হচ্ছে সিলভার কালার। আচ্ছা, আমরা হচ্ছে সামনের দিকে সিবিআর নিয়ে আলাদা একটা ভিডিও করবো। সিবিআরের অনেকগুলো প্রোডাক্ট ঢুকছে, আর আজকে টুকটাক কিছু দেখাই দিই। এটা হচ্ছে সিবিআরের টিরানা ব্র্যান্ডের একটা লুকিং গ্লাসের ক্লাম। এটা হচ্ছে আপনি যখন লুকিং গ্লাস খুলে ফেলবেন, আরও স্পোর্টি লুক দেওয়ার জন্য এটা লাগাইতে পারেন। এটার প্রাইস মাত্র 1000 টাকা। তারপর সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে ব্যাক প্যানেলের ক্লাম। ব্যাক প্যানেল কিন্তু অনেক সময় ইজিলি খুলে যায়, সেক্ষেত্রে আপনি সিটটা খুলে ব্যাক প্যানেলের ভিতরে এটা লাগাই দেন। সিটটা খুলে মাঝখানে এটা থাকবে, আর ব্যাক প্যানেল ইজিলি খুলবে না। এটার প্রাইস হচ্ছে 800 টাকা। আমাদের কাছে সিবিআরের এটা হচ্ছে মেড ইন চায়নাগুলা, অরিজিনালগুলা হচ্ছে 1300 টাকা পিস, আর আপনি 500 টাকা পেয়ারে সিবিআর ইন্ডিকেটার পাবেন। আর এটাও হচ্ছে সিবিআরের একটা ইন্ডিকেটার, ছোটো সাইজের, এটাও 500 টাকা। আমাদের কাছে পাবেন সিবিআরের বাইজর, করসা বাইজর, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা।
তারপর পেয়ে যাবেন আমাদের কাছে এটা হচ্ছে সিভিয়ার একটা ব্যাকলাইট, এটা কালারফুল ব্যাকলাইট, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। আর এটা হচ্ছে সিভিয়ার একটা ব্যাক প্যানেল, যেহেতু আপনার জায়গা থাকে না, হ্যাঁ গ্যাব্রিল আর কি যেটা বলে MT-15 মতো থাকবে, সাইড দিয়ে আপনি ব্যাক টেক নিতে পারবেন, ইজিলি পিছন থেকে কেউ বসতে ধরতে পারবে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা সেট। লাইফ টাইম না, আপনি অনেক ধরেন অনেক টাকা সেভ হবে আপনার। এটা মিনিমাম 30 বার ইউজ করা যাবে, 30টা মোবাইল পাল্টাইতে পারবেন, তারপরে এটার কোয়ালিটি শেষ হবে না। আর এটা হচ্ছে R15M ভার্সন 4.3 জিক্সটারও লাগে। ম্যাক্সিমাম বাইকের এই সাইজের যেগুলোতে মোবাইল ফিল্টার হয় আপনারা এটা ইউজ করতে পারবেন। প্রাইস অনেক কম, মাত্র 1200 টাকায় পাবেন হেরিকেনের মোবাইল ফিল্টার। এটা হচ্ছে ইউনিভার্সাল একটা ওয়েল পোর্ট, এটার ল্যাম্পগুলো থাকবে মাল্টি কালার, আর এখানে চেঞ্জ হবে গোল্ডেন, ব্লু, রেড, ব্ল্যাক, সব কালার পাবেন, আর ওয়েলটা দেখা যাবে। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা, যে কোনো বাইকে লাগবে ইউনিভার্স। আর জিনিসটা অনেক হেভি, দেখতে অনেক প্রিমিয়াম লাগবে। এটা একটা গ্রাফিক্স হ্যান্ডেল, এটার মধ্যে এই যে কঙ্কালের গ্রাফিক্স করা, যারা কঙ্কালের গ্রাফিক্স ছাড়া চান তাও হবে। এটা হচ্ছে প্রো টেপার ব্র্যান্ডের অরিজিনাল। আর এটা হচ্ছে ম্যাক্সিমাম যারা উড়াদুরা বাইক চালায় আপনাদের জন্য যে কোনো নেকেড ভার্সন বাইকে হবে। আর এটার প্রাইস হচ্ছে 2000 টাকা, সাথে বোস থাকবে, কাটা ছেড়ে কিছু করতে হবে না, জাস্ট আপনি নিয়ে বাইকে ফিটিং করে ফেলবেন। যারা ওল্ড SF এর বড় বাইজর চাচ্ছিলেন, এটা হচ্ছে 17, 18, 16 ওই ওল্ড SF এর আর কি বাইজর, EMS এর অনেক হাই কোয়ালিটি। এটার সাথে চাইলে আপনি রাবারও নিতে পারবেন, রাবার ছাড়াও নিতে পারবেন। সেল প্রাইস 1050 টাকা। এটা হচ্ছে ক্লাচ লক, মেটালের একটা লক। এটা কোন বাইকে লাগাবেন? এটা হচ্ছে ম্যাক্সিমাম স্কুটারে তো ডিস্ক লক লাগানো যায় না, বা অন্য লক বাইকে যেগুলোতে ডিস্ক নাই ওগুলোতে আসলে ভালো লক ইউজ করা যায় না। তো আপনারা এটা মেটালের একটা হেভি লক, ফুল মেটাল, কিন্তু অনেক হাই কোয়ালিটি। এটা লাগানো অবস্থা চুরি হওয়ার সম্ভাবনা নাই। এসিড প্রুফ একটা লক আমরাই নিয়ে আসলাম, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা। এই যে আমার সামনে যে প্রোডাক্ট গুলো দেখতেছেন এগুলো হচ্ছে সিভিয়ার বাইদের অনেক কষ্ট মনে আপনাদের জন্য আমরা তিলে তিলে একটা করে প্রোডাক্ট সংগ্রহ করতেছি। আর সামনের দিকে আরো অনেক প্রোডাক্ট নিয়ে কাজ করব সিভিয়ার নিয়ে। এগুলো হচ্ছে, এটা ফার্স্টে দেখাই, এটা হচ্ছে সিভিয়ার একটা কালারফুল গ্লাস লিভার ব্রেক লিভার, ফেকি ব্র্যান্ডের। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান একটা ব্র্যান্ড আর হাই কোয়ালিটির। এটা হচ্ছে কালারফুল ব্রেক লিভার, ক্লাচ লিভার, প্লাস হচ্ছে আপনি টাইট লুজ করতে পারবেন নিজের মতো করে। এটার মধ্যে রেড কালার পাবেন, গোল্ডেন পাবেন, ব্ল্যাক কালার পাবেন। 18 থেকে 23 মডেল সিভিয়ার সবগুলোতে হবে প্রায় 3500 টাকা। সিভিয়ার যেহেতু ডাবল স্ট্যান্ড নাই, সেক্ষেত্রে আপনারা এই জিনিসটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে সাইড স্ট্যান্ড ক্যাপ। এটার কাজ হচ্ছে আপনি যখন নরম মাটিতে বাইকটা স্ট্যান্ড করবেন তখন ডেবে যাওয়ার চান্সেস থাকে, তখন পড়ে যাওয়ার চান্স থাকে। আর সিভিয়ারের বাইক যদি পড়ে যায়, বাইক যদি ভাঙে, তাহলে কত টাকা লাগে আপনারাই জানেন। সিভিয়াররা আসলে এক প্রকার বড়লোক ছাড়া আসলে সিভিয়ার চালায় না কেউ। তো ইমনও সিভিয়ার চালায়, সেক্ষেত্রে ইমন কিন্তু বড়লোকসের কাতারে পড়ে। এটার প্রাইস হচ্ছে 700 টাকা। এটার মধ্যে রেড কালার পাবেন, ব্লু কালার পাবেন, ব্ল্যাক কালার পাবেন হচ্ছে সিলভার কালার। আমরা হচ্ছে সামনের দিকে সিভিয়ার নিয়ে আলাদা একটা ভিডিও করবো। সিভিয়ারের অনেকগুলা প্রোডাক্ট ঢুকছে, আর আজকে টুকটাক কিছু দেখাই দিই। এটা হচ্ছে সিভিয়ারের পিরানা ব্র্যান্ডের একটা লুকিং গ্লাসের ল্যাম্প। এটা হচ্ছে আপনি যখন লুকিং গ্লাস খুলে ফেলবেন আরো স্পোর্টি লুক দেওয়ার জন্য এটা লাগাইতে পারেন। এটার প্রাইস মাত্র 1000 টাকা। তারপর সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হচ্ছে এই জিনিসটা, এটা হচ্ছে ব্যাক প্যানেলের ক্লাম্প। ব্যাক প্যানেল কিন্তু অনেক সময় ইজিলি খুলে যায়, সেক্ষেত্রে আপনি জিটটা খুলে ব্যাক প্যানেলের ভিতরে এটা লাগাই দেন। জিটটা খুলে মাঝখানে এটা থাকবে, আর ব্যাক প্যানেল ইজিলি খুলবে না। এটার প্রাইস হচ্ছে 800 টাকা। আমাদের কাছে সিভিয়ারের এটা হচ্ছে মেড ইন চায়না গুলা, অরিজিনাল গুলা হচ্ছে 1300 টাকা পিস। আর আপনি 500 টাকা পেয়ারে সিভিয়ার ইন্ডিকেটর পাবেন। আর এটাও হচ্ছে সিভিয়ারের একটা ইন্ডিকেটর, ছোট সাইজের, এটাও 500 টাকা। আমাদের কাছে পাবেন সিভিয়ারের বাইজর, করসা বাইজর, এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে সিভিয়ারের একটা ব্যাকলাইট, এটা কালারফুল ব্যাকলাইট, এটার প্রাইস হচ্ছে 4000 টাকা। আর এটা হচ্ছে সিভিয়ারের একটা ব্যাক প্যানেল, যেহেতু আপনার জায়গা থাকে না, হ্যাঁ গ্যাব্রিল আর কি যেটা বলে MT-15 মতো থাকবে, সাইড দিয়ে আপনি ব্যাক টেক নিতে পারবেন, ইজিলি পিছন থেকে কেউ বসতে ধরতে পারবে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 1800 টাকা সেট। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক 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 ধন্যবাদ। যারা এখনো ইউটিউব থেকে সাবস্ক্রাইব করেন নাই, ফেসবুক থেকে ফলো করেন নাই, তাড়াতাড়ি ফলো করে দেন, কারণ নতুন ভিডিওগুলো দেখার জন্য। কারণ আমরাই কিন্তু বাংলাদেশে ফার্স্ট নতুন প্রোডাক্টগুলো আনি এবং সেল করি, আপনাদের কাছে পৌঁছে দেই সারা বাংলাদেশ প্রত্যন্ত অঞ্চলগুলোতে।